माय फ्रेंड वेलकम बैक टू माय चैनल टू अ न्यू वीडियो आमी शोनाई ट्विन्स मॉम वर्ल्डे तुम्हारे स्वागत तो जेखान देखे आमी आमार वीडियो शुरू करछी आशा करछी तुम्हारा प्रत्येके भालो आछो एबं सुस्थ आछो। तो फर्स्ट प्रत्येक वीडियोर मतन ये ब्लगे बोले दीची ये ऑब्वियसली एक रिक्वेस्टेड वीडियो एत सुंदर सुंदर वीडियो तुम्हारा रिक्वेस्ट करो तार जोन्नो अनेकटा थैंक्स कारण एत स्कूल्स आछे तुम्हारा कोथा थेके देखछो आमाके सेटाओ कमेंट करे जानियो कारण आमि बेशिरभाग वीडियोगुलोई कलकातार मध्येई बानिये थाकि जदि आउट अफ कलकातातेओ केउ थेके थाको नाना धरनेर अन्यान्य जे राज्यगुलो आछे सेखानेओ आमि तोमादेर वीडियो बानानोर चेष्टा करब एबं जेला थेकेओ। तो चलो आज के वीडियो एखान शुरू कर प्ले स्कूल वीडियो पुरोपुरी देखते थको और प्रत्येक वीडियो स्किप ना करे शेष पर्यन्त तो देखो आशा करछि तुम्हारा पुरो डिटेल्स पे जाबे कारण अनेक समय कमेंट देखे मन है जो तुम्हारा हम तो पुरोटा वीडियो देखो ना कारण प्रॉपर फी स्ट्रक्चर हमें जोटा गैदार करते तुम्हारे साथ शेयर करी। तो चलो वीडियो पुरोटा देखो ये प्ले स्कूल अने के प्ले स्कूल एक ह्यूज कमेंट करो तो प्ले स्कूल जथेष भलो एक प्ले स्कूल। तो चलो वीडियो शुरू करछि। तो प्रथमे प्री स्कूल इन कोलकाता एड्रेसटा आमी बोलछि एटार फी स्ट्रक्चर तो होच्छे 2024 एवं 2025 एर फी स्ट्रक्चर आमी तोमादेर साथे शेयर करछि। स्कूलटार नाम होच्छे आलिपुर टिनी टॉट्स प्राइवेट स्कूल। आलिपुर टिनी टॉट्स प्राइवेट स्कूल एड्रेसटा देखे नाओ 1B जज कोर्ट रोड आलिपुर। नार्सारि आप टू क्लस फोर पर्त आम डिटेल्सा और पर नार्सारि आप टू क्लस फोर पर्त कोएड स्कूल मैं ऐले मे सबाई भर्ती होते पर। अच्छा फोन नम्बर एक नोट कर नाओ फोन नम्बर होच्छे 8910384515 फोन नम्बर टाई पे तब ओनारा फोन रिसिव करबें ना तर ग्यारंटी किन्तु भिडियोते दिच्छी ना कारण आमी फोन नम्बर थेके मेल आईडीटा बेसी प्रेफार करी किन्तु आमाके अनेक जन सबसक्राइबर फ्रेंड बोलेछेन जे फोन नम्बर दीते ताई आमी फोन नम्बरटा दिएछी कन्टैक्ट नम्बर किन्तु आमी कोनो मेल आईडी दिच्छी ना। जदि कारो मेल आईडी जाए तारा ताहले कमेंट करो आमी मेल आईडीटाओ परवर्ती कोनो भिडियो थेके तोमादेर शेयर करते स्टार्ट करब। अच्छा अनेके जिज्ञेस करबे एटा कि बोर्ड एई धरनेर नार्सारिते सेरकम भावे कोनो बोर्ड हय ना टू क्लस वन बोर्डगुलो स्टार्ट है तो एखाने कोनो रकम कोनो बोर्ड नहीं तबे इंग्लिश मीडियम ऑब्वियसली एटी बेंगली मीडियम नय इंग्लिश मीडियम स्कूल। और एक इनफरमेशन दिए दीची एखनी एखाने जे बला आछे नार्सारी एक सेक्शन माने क्लस सेटार आगे थेके माने जेटाके प्ले स्कूल बला नार्सारिर आगे एखाने एडमिशन नेवा हय तार जा जा प्रसिडियर आछे सेटा आमी जानिये दीची और तार एज क्राइटेरियाटा और किभाबे कि पढ़ानो हय तार डिटेल्सटा आमी एई भिडियोते शेयर करछि। एई जे सेशन जेटा रयेछे एकटु भालो करे देखे नेबेन SJS प्ले स्कूल एटा होच्छे प्ले स्कूल जारा एज होच्छे डेढ़ बचर थेके आढ़ाई बचर पर्यन्तई तारा किन्तु शुधुमात्र एई प्ले स्कूलटाते पढ़ते पारबे। SJS प्ले स्कूले डेढ़ बचर थेके आढ़ाई बचर पर्यन्तई किन्तु বয়সের বাচ্চারা পড়তে পারবে। তারপরেই তারা চলে আসবে আলিপুর টিনি টটস স্কুল মানে এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি নার্সারি সেকশনস তোমরা বলতে পারো এই সেমই স্কুল এটা এরা ওনারা পার্ট পার্ট করে নামগুলো দিয়েছেন। আলিপুর টিনি টটস আড়াই বছর থেকে নাইন ইয়ার্স পর্যন্ত এখানে আছে স্কুল এরপরে কিন্তু এখানে আর মানে স্কুল নেই তারপরে আপনাদেরকে কোনো বড় স্কুলে ভর্তি করতে হবে যেটা নর্মালি হয়ে থাকে। আচ্ছা ক্লাসের অ্যাক্টিভিটিটা বলে দিচ্ছি আফটারনুন আর ইভিনিং অ্যাক্টিভিটি ক্লাসও আছে মানে যারা চাইছেন সকাল থেকে একদম ইভিনিং পর্যন্ত রাখবেন একতরফা ডে বোর্ডিং টাইপের যারা চাইছেন কিন্তু রাতে বেলা রাখতে চাইছেন না তাদের জন্য এই স্কুলটা কিন্তু প্রচন্ড ভালো একটা স্কুল। তো এখানে রয়েছে বোথ চিলড্রেন অ্যান্ড অ্যাডাল্টস মানে আড়াই বছর থেকে এই জিনিসটা প্রসিডিওর থাকবে কিন্তু দেড় বছর থেকে যতদূর সম্ভব থাকবে না। যখন আপনারা দেড় বছর বা আড়াই বছর বা সাড়ে তিন চার বছরের বাচ্চাকে রাখতে যাবেন প্লিজ স্কুলে ভিজিট করুন। প্রচুর ধরনের কোয়েশ্চেন্স থাকে আমি জানি বাচ্চাদের প্যারেন্টসদের তো সেগুলো স্কুলের সাথে কম মানে কথা বলে একদম ডিটেলস জেনে নিন কারণ এখানে কি কি ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে সেটা আমার পক্ষে বলাটা পসিবল নয়। আচ্ছা স্কুলের টাইমিংটা বলি তারপরে কি কি ফ্যাসিলিটিস দিচ্ছে বলছি। SJS প্লে স্কুল মানে যেটা দেড় বছর থেকে আড়াই বছর এদের টাইমিংটা হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত তারপরে কিন্তু স্কুলটা ছুটি হয়ে যাবে। তারপরটা আমি বলছি এটা হচ্ছে নার্সারি এলকেজি ইউকেজি স্কুলের নার্সারি এলকেজি ইউকেজিতে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত হচ্ছে এদের স্কুলের টাইমিং।
এবং তারপরে রয়েছে ক্লাস 1 টু ক্লাস 4 যেটা হচ্ছে 8:30 থেকে 1টা। এবার এখানটা একটু আমি ডিটেলস বর্ণনা করছি। নার্সারি টু ক্লাস 4 পর্যন্ত বাচ্চারা আফটারনুন অ্যান্ড ইভিনিং এর অ্যাক্টিভিটি নর্মালি এই স্কুলগুলোতে করতে পারে, মানে 9টা থেকে এদিকে ইভিনিং যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আপনার বাচ্চা স্কুলে থাকবে। তবে SSG প্লে স্কুলটিতে এই অ্যাক্টিভিটিটি বা এই ফেসিলিটিসটি দেওয়া হচ্ছে কি না সেটা প্লিজ একবার স্কুলে গিয়ে কথা বলে নেবেন। নার্সারি LKG থেকে ক্লাস 4 পর্যন্ত কিন্তু আফটারনুন অ্যান্ড ইভিনিং অ্যাক্টিভিটি ক্লাসটি করানো হয়, তবে সেটা সব বাচ্চাদের নয়, যার যার প্যারেন্টস মানে চাইছেন শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই ক্লাসটি করানো হয়। তো ওটা প্রথমেই আপনাদেরকে আমি মানে বলে দিলাম যে এই এই বিষয়বস্তু থাকে। তো ফি স্ট্রাকচারে আমি চলে যাচ্ছি। আমি যে ফি স্ট্রাকচারটা বলছি সেই ফি স্ট্রাকচারটা এই যে টাইমিংটা তার উপরে কমপ্লিট করে আমি বলছি। এরপরে যদি আপনারা বেশিক্ষণ রাখতে চান, কী ধরনের ফুড আপনারা নিতে চাইছেন, আন্টির কী কী প্রসিডিওর বা কীরকম কী, সেগুলোর ওপরে কিন্তু ওনারা এক্সট্রা চার্জেস করে থাকেন। সেটা প্রত্যেকটা ভিডিওতে ইন্ডিভিজুয়ালি বলাটা পসিবল নয়, তাই আমি শুধু নর্মাল যে স্কুল টাইমিংটা এখানে আমি বললাম সেটার ওপরে আমি ফি স্ট্রাকচারটা বানিয়েছি। আর একটা বলি, এই স্কুলটার অনেকগুলো ব্রাঞ্চেস আছে। যদি অন্য ব্রাঞ্চ মানে আলিপুর টিনিটয়ার্সটা ছাড়া অন্য যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চের বিষয়ে জানতে চান তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, সেখানেও আমি ডিটেলস বর্ণনা করব। আর আফটারনুন অ্যান্ড ইভিনিংয়ের ক্লাস টাইমটা হচ্ছে 2:30 থেকে 3:30 শুরু, তারপরে অনওয়ার্ডস সেটা চলছে। তাহলে এখানে 9টা থেকে গিয়ে মিনিমাম 2:30 পর পর্যন্ত ওরা কিন্তু থাকছে, এটা স্কুল প্রথমেই জানিয়ে দিয়েছে। কতক্ষণ থাকবে সেটা ডিপেন্ডস অন প্যারেন্টস, এটা আপনারা গিয়ে স্কুলের সাথে কথা বলবেন। আচ্ছা, ফি স্ট্রাকচারটা বলে দিচ্ছি। অ্যানুয়াল ফিজ হচ্ছে 48,000, যেটা আপনাকে মোটামুটি ওয়ান টাইমই দিতে হয়। তার পরের বছর থেকে এই ফিজটা দিতে হয়, কিন্তু সেটা 48,000 নয়, এর থেকে মিনিমাম 50% কম হয়। সেটা ডিপেন্ডস অন স্কুল যে কতটা কম হয়, তবে মিনিমাম কম হয়। 48,000 প্রথমবার দিলে দ্বিতীয়বার থেকে আর দেবার কোনো প্রয়োজন থাকে না। অ্যাডমিশন ফিজ হচ্ছে 9,000, প্রথমেই বললাম এটাও আপনাকে ওয়ান টাইম দিতে হবে, পরের বছর থেকেও এটাকে আপনাকে কম করতে হবে। প্রত্যেক ইয়ারেই দিতে হবে, কিন্তু প্রথমবারে যেটা দিতে হচ্ছে পরের বছর থেকে সেটা দিতে হবে না। যেটা দিতে হয় সেটা হচ্ছে রি অ্যাডমিশন চার্জেস। তারপরে বলে দিচ্ছি সিকিউরিটি ফিজ, এটাও আপনাকে দিতে হচ্ছে। সিকিউরিটি ফিজ আপনাকে দিতে হয় 4,000, যেটা হচ্ছে রিফান্ডেবল, মানে যখন আপনার বাচ্চা স্কুল ছাড়বে তখন এই ফিজটা আপনাকে রিফান্ড করা হয়, রিফান্ডেবল সিকিউরিটি ফিজ। ট্রান্সপোর্ট ফিজ হচ্ছে 1400 টাকা, ডিপেন্ডস অন আপনার কিলোমিটার, আপনি কত দূর থেকে ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল নিতে চাইছেন সেটার অনুযায়ী। তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে 500, আর হচ্ছে আদার ফিজ থাকছে 8,000। এর মধ্যে প্রথম বছরটা ইনক্লুডিং রয়েছে, পরের বছর থেকে ডিপেন্ডস করছে যে আপনি কোনটা নিতে চাইছেন এবং কোনটা নিতে চাইছেন না। এই হয়ে গেল টোটাল। এছাড়া আপনাকে যেগুলো দিতে হবে তার মধ্যে থাকছে হচ্ছে আপনার বুকস থাকবে, তারপরে থাকছে আপনার ইউনিফর্ম, আর ট্রান্সপোর্টটা তো আপনাকে আমি বলেই দিলাম। এই দুটো আপনাকে এক্সট্রা দিতে হচ্ছে। প্রথমেই বলছি এই ফি স্ট্রাকচারটা কিন্তু এইটার ওপরে ডিপেন্ড করে আমি বললাম, যদি এর থেকে বেশি টাইম আপনার বাচ্চা থাকে সেটা কিন্তু আলাদা চার্জেস দিতে হবে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।